हल्ला बोल हल्ला बोल हल्ला बोल मानुषेर साथे हल्ला बोल मानुषेर पाशे हल्ला बोल हल्ला बोल हल्ला बोल हल्ला बोल निरपेक्षतार दीक्षा निर्भीकतार शिक्षा निरपेक्षतार दीक्षा निर्भीकतार शिक्षा मानुषेर भालोबाशा निये पथ चले हल्ला बोल हल्ला बोल हल्ला बोल हल्ला बोल हल्ला बोल हल्ला बोल नमस्कार हल्ला बोले स्वागत शुरूते चोख राखबो शिरोनामे लगाओ चुमुक जोन मन कर ताजा आशुली चूर मजा एबार जमुक क्लांति करे दूर स्वास्थ्य भरपूर आमे रसे तुई डम्बुर मजादार स्वादे भरा स्वाद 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 রাজনীতি নয় অস্তিত্ব রক্ষার সংগ্রামে যে দলই নাগরিকত্ব সংশোধনী বিলের বিরোধিতা করবে উপজাতিরা তাকে ভোট দেবেন পদ্মবিলের চ্যানেলের মহারাজ চার দফা দাবির ভিত্তিতে পেঁচারথল বাজারে গণ অবস্থান পালন করল জিএমপির পেঁচারথল অঞ্চল কমিটি শনিবার রাতে জিরানিয়ার কলা বাগানে এলাকায় তেলের ট্যাঙ্কারের সাথে দ্রুতগতির বাইকের সংঘর্ষে নিহত দুই নতুন বাজারের বাজারে একটি অগ্নিকাণ্ডে বিজেপি অফিস সহ দশটি দোকান খসে হত ব্যাপক ক্ষয়ক্ষতি এখন সংবাদ বিস্তারিত রাজনীতি নয় অস্তিত্ব রক্ষার সংগ্রামে যে দলই নাগরিকত্ব সংশোধনী বিলের বিরোধিতা করবে রাজ্যের ত্রিপুরীরা সে দলকে সমর্থন ও ভোট দেবে রবিবার খোয়াইর পদ্মবিলে এক সারাত জাগানো প্রতিবাদ র্যালি ও সভায় বললেন মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন গোটা হিন্দুস্তান এই বিলের বিরুদ্ধে ত্রিপুরীদের লড়াইকে সমর্থন জানাবে বলেও জানান তিনি নাগরিকত্ব সংশোধনী বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে রবিবার খোয়াইর ছনখলাতে এক প্রতিবাদ র্যালি অনুষ্ঠিত হয় র্যালিটির নেতৃত্ব দেন মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন র্যালিটি ছনখলা থেকে শুরু হয় পদ্মবিলের কে এম আর স্কুল মাঠে এসে শেষ হয় এই মাঠে একটি জনসভা অনুষ্ঠিত হয় জনসভা শেষে মহারাজা সাংবাদিকদের জানান আমাদের এই আন্দোলনে কোনো পার্টি বাজি নেই প্রথম জাতি পরে পার্টি তিনি জানান সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল কেবল ত্রিপুরার বিরুদ্ধে নয় গোটা হিন্দু आगे और बढ़ेगा ये हम लोग का जो पूरा कहना है ये सिर्फ कोई पार्टी का नहीं है इसके लिए हम लोग का स्लोगन है पुला जाति पुलो पार्टी पहले हम लोग तिप्रासा के बारे बात कर रहे हैं तिप्रासा और तिप्रजग इसमें तिप्रजग भी शामिल है और सिटीजनशिप अमेंडमेंट बिल सिर्फ तिप्रासा के लिए खिलाफ नहीं पूरा हिंदुस्तान के खिलाफ है सब जाति के खिलाफ है सब यहाँ में जो त्रिपुरा में जो मुसलमान है जो हिंदू बंगाली है जो तिप्रासा है जो मणिपुरी उन सब के खिलाफ है आज हम लोग के पास हॉस्पिटल नहीं है ठीक से स्कूल में टीचर्स नहीं है नौकरी नहीं है और हम लोग बांग्लादेश से और आदमी को लेकर आके उनको सुविधा देंगे पहले जो हिंदुस्तान का नागरिक है बंगाली हो तिप्रासा हो तिप्रजक हो मणिपुरी हो नेपाली हो बिहारी हो पहले उनको सुविधा दीजिए हम लोग भी हिंदुस्तान के एक अंग हैं पहले आप हमारे बारे सोचिए उसके बाद आप दूसरे देश के बारे सोचिए মহারাজা আরো জানান ত্রিপুরা ছোট্ট রাজ্য হতে পারে কিন্তু নাগরিকত্ব সংশোধনী বিল নিয়ে ত্রিপুরীদের আন্দোলন গোটা দেশে নজির গড়বে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল যে উনোনে লোকসভা মে পাস কিয়া হে আর রাজ্যসভা মে লায়েঙ্গে हम उनको दिखा देंगे कि हम लोग छोटा हो सकते हैं एक छोटा राज्य हो सकते हैं लेकिन हम किसी से कम नहीं है और इसमें सिर्फ बुबागरा नहीं है इसमें हर एक तिप्रासा है ये एक तिप्रासा
और जो लोग पॉलिटिक्स कर रहे हैं इसमें, जो लोग जाति को इलेक्शन के पहले ये बिल लाकर जाति धर्म के नाम में हम लोग को बांटना चाह रहे हैं, इसी के लिए मैं हर त्रिपुरा सा त्रिपुरा जग को और पूरे त्रिपुरा के स्टेट के बंगाली हो, मुसलमान हो, हिंदू हो, क्रिश्चियन हो, सबको मैं बोलना चाहता हूँ, ये पॉलिटिक्स हो रहा है हमारे जाति धर्म में, पॉलिटिक्स हो रहा है, पॉलिटिक्स ये लोग से 5 साल तक पॉलिटिक्स करते हैं। মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন বলেন, গোটা হিন্দুস্থানের রাজনৈতিক দলগুলি যেমন শিবসেনা, সংযুক্ত জনতা দল, আসাম গণ পরিষদ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম সব রাজ্যে নাগরিকত্ব সংশোধনী বিলের বিরুদ্ধে তিনি রাজ্য জনজাতি বিধায়কদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে বলেন, আপনারা প্রথমে জাতির কথা ভাবুন, পরে পার্টির কথা ভাববেন। ডিভাইড হোগা ও কবি খতম নেই হোগা, ইসকে লিয়ে হাম পুরা হিন্দুস্তান, शिवसेना आज इसके खिलाफ है, जनता दल यूनाइटेड इसके खिलाफ है, असम गण परिषद इसके खिलाफ है, मेघालय में, नागालैंड में, मिजोरम में और त्रिपुरा में भी हम लोग खिलाफ है। ये अलग बात है कि हम लोग का जो पॉलिटिकल पार्टी है उनको आज थोड़ा डर है सरकार के खिलाफ बोलने के लिए जो सरकार में है। मैं आवेदन करता हूँ कि हमारे जो MLA है पहले जाति के बारे बात बोलिए, बाद में पार्टी के बारे बात बोलिए, ये है त्रिपुरा सा का कल्चर। তিনি জানান, এই বিষয় নিয়ে রাজনীতি নয়, এটা উপজাতিদের অস্তিত্ব রক্ষার বিষয়, তাই যে দলই নাগরিকত্ব সংশোধনী বিলের বিরোধিতা করবে ত্রিপুরীদের ভোট ও সমর্থন সেই দলের প্রতিই থাকবে। বিহার ভি আওয়াজ উঠায়েগা, মমতা ব্যানার্জি বঙ্গাল সে আওয়াজ উঠা রা হ্যায়, উনকা খুদ কা এলায় শিবসেনা আওয়াজ উঠা রা হ্যায়, আগর ইনহোনে পাস কিয়া, সরকার হমেশা নেই রহতা হ্যায় ইনকা, এক দিন সরকার বদলেগা, আর জব সরকার বদলেগা तो मैं दिल्ली से, ये हमारा वोट तभी जाएगा जो सरकार बोलेगा कि ये सिटीजनशिप बिल को खारिज करो, जो भी ये सिटीजन बिल को खारिज करेगा उसी के पास हमारा सपोर्ट, समर्थन और वोट जाएगा। ये पॉलिटिक्स नहीं है, ये हमारा एग्जिस्टेंस के बारे बात है। तो ये चेतावनी भी सबको समझ लो लोग कि अगर आपने सिटीजनशिप बिल पार्लियामेंट में पास किया या ऑर्डिनेंस से पास करने की कोशिश की तो पूरा हिंदुस्तान तिप्रसा का संग है और तिप्रसा भी पूरा हिंदुस्तान का संग है। দিল্লিতে NDTF সুপ্রিমো রঞ্জিত দেববর্মা, কংগ্রেস নেতা শিবচরণ দেববর্মা প্রমুখ বক্তব্য রাখেন। র্যালি ও সভায় উপজাতি অংশের জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, হাল্লা বল। চার দফা দাবির ভিত্তিতে পেচারথল বাজারে গণ অবস্থান পালন করল উপজাতি গণমুক্তি পরিষদের পেচারথল অঞ্চল কমিটি। এই গণ অবস্থানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন CPM সাংসদ তথা গণমুক্তি পরিষদের রাজ্য সভাপতি জিতেন্দ্র চৌধুরী। গণ অবস্থানের সাংসদ জিতেন্দ্র চৌধুরী বলেন, নতুন জোট সরকার ADC এলাকাকে পঙ্গু করে দেবার চক্রান্ত করছে, ফলে ADC এলাকায় কাজ ও খাদ্যের হাহাকার চলছে। গণ অবস্থানে ADC-র কার্যনির্বাহী সদস্য সন্ধ্যা রানী চাকমা, CPM কুমারঘাট মহকুমা সম্পাদক স্বপন কুমার বৈষ্ণব প্রমুখ বক্তব্য রাখেন। গ্রামোন্নয়ন দপ্তরের রেগা থেকে শুরু করে বিভিন্ন দপ্তর উন্নয়ন খাত থেকে বছরে সর্বাধিক 500 কোটি টাকা অবধি দেওয়া হতো, আর এই সরকার আসার পর তা 200 কোটি এই ADC পাই, যার ফলে ADC এলাকাতে আজকে ব্লক গুলার মাধ্যমে যেমন কাজই নেই, যে কাজটা কাগজে পত্রে দেখানো হয় সেগুলো প্রায় লুটপাট, জনগণের কাছে পৌঁছে না, আর স্বশাসিত জেলা পরিষদের হাতে অর্থ না থাকার কারণে তারাও আছে কিছু করতে পারছে না। তেলের ট্যাংকারের সাথে দ্রুতগতির বাইকের সংঘর্ষে নিহত হলেন বাইকের চালক ও বাইক আরোহী। নিহত দুই যুবক হলেন বিজয় দাস, সাগর দাস। শনিবার রাত 10টা নাগাদ জিরানিয়া থানাধীন কলাবাগান এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে।
জাতীয় সড়কে আবারও যান সন্ত্রাসে অকালে ঝরে গেল দুই তরতাজা প্রাণ। শনিবার রাত আনুমানিক 10টা নাগাদ জিরানিয়া থানাধীন কলাবাগান এলাকায় এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। জানা গেছে বিশালগড়ের এনসি নগর এলাকার বিজয় দাস তার বন্ধু আগরতলার কুঞ্জবনস্থিত চানমারি রাবার বোর্ড এলাকার সাগর দাসকে নিয়ে বাইকে করে আগরতলায় আসছিল। জিরানিয়ার কলাবাগানের কাছে দ্রুত গতির বাইক নিয়ন্ত্রণ হারিয়ে একটি তেলের ট্যাঙ্কারে সজোরে ধাক্কা মারে, তাতে বাইক থেকে ছিটকে পড়ে বিজয় ও সাগর গুরুতর জখম হয়। স্থানীয়রা তাদের উদ্ধার করে জিরানিয়া হাসপাতালে নিয়ে যান, সেখান থেকে তাদের জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। কিন্তু রাতে জিবি হাসপাতালে সাগর দাস ও বিজয় দাস মৃত্যুর কোলে ঢলে পড়ে। রবিবার তাদেরই এক বন্ধু জিবি হাসপাতালে এই খবর জানায়। আচ্ছা, কিভাবে শিখছিলেন? গাড়ি গেছিল, তেলের ট্যাঙ্কি লাগবে। আচ্ছা, মানে বাইকটা কে চালাইছিল? কি নাম? বিজয় দাস। বিজয় দাস, তার লগে কে আসিল? সাগর দাস। তারা কি দুজন ভাই? না। আচ্ছা, তারা কি তোমার বন্ধু? বন্ধু। তারা কোন জায়গায় বসে ছিলেন? জিরানিয়া। কোন জায়গা? ওলা। সেখান থেকে হাসপাতালে কে আসছে? তারা হাসপাতালে আসার পর ডাক্তারে কি কিছু? এদিকে এই মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই বিশালগড়ের এনসি নগর এলাকায় এবং আগরতলা কুঞ্জবন স্থিত চানমারি রাবার বোর্ড এলাকায় শোকের ছায়া নেমে আসে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, হাল্লাবুল। অমরপুরের নতুন বাজারের একটি বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটনা শনিবার গভীর রাতে। অগ্নিকাণ্ডে স্থানীয় বিজেপির অফিস সহ 10টি দোকান পড়ে ছায়, ক্ষয়ক্ষতির পরিমাণ 1 কোটি টাকার অধিক। শনিবার তখনও সম্ভবত প্রজাতন্ত্র দিবস পালনের রেশ কাটেনি। এর মধ্যে গভীর রাতে অমরপুরের নতুন বাজারের একটি বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। অগ্নিকাণ্ডের আঁচ করতে পেরে স্থানীয়রা অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেয়। দমকল কর্মীরা ঘটনাস্থলে এসে পৌঁছানোর আগে আগুনের লেলিহান শিখা সর্বত্র গ্রাস করেছে। এই অগ্নিকাণ্ডের ফলে তিনি সর্বশান্ত বলে নিজ প্রতিক্রিয়া জানালেন ক্ষতিগ্রস্ত জনিক ও মিষ্টির দোকানের মালিক। কিভাবে লাগছে এখন কিছু কইতে পারেন? এটা তো বলতাম না, আমি আয় দিতে আমার ঘরে চলতেছে, ওই সাইডে পাশে থেকে আয়া চলতেছে। কি দোকান আসলো? হ্যাঁ, কি দোকান আসলো? কিরকম হবে কয় করতে? কিছু কি বার করতে পারছেন? না, কিছু একটা শুধু বার করতে পারছেন। কি কি আসলো দোকানে? থাকা সব এভরিথিং, মিষ্টি যা থাকে সবই। দোকানে কিনা থাকা? এই অগ্নিকাণ্ডে স্থানীয় বিজেপি অফিস সহ মোট 10টি দোকান সম্পূর্ণভাবে পুড়ে ছাই। দমকল বাহিনীর 10টি ইঞ্জিন ঘটনাস্থলে এসে বহু প্রচেষ্টায় আগুন আয়ত্তে আনে। তবে এই অগ্নিকাণ্ডের ঘটনায় যেমন কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তেমনি এই অগ্নিকাণ্ডের সূত্রপাতের কারণও জানা যায়নি। এই অগ্নিকাণ্ডে সার্বিক 1 কোটি টাকার অধিক ক্ষয়ক্ষতি হয়েছে বলে স্থানীয় সাধারণের অভিমত। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, হাল্লাবুল। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে রবিবার কাঁঠালবাড়ি এসপিও ক্যাম্প সংলগ্ন এলাকায় একটি গাড়ি থেকে প্রচুর বিলিতি মদ উদ্ধার করেছে কচুছড়া থানার পুলিশ। এই ক্ষেত্রে পুলিশ গাড়ির চালক ও অপর একজনকে গ্রেফতার করেছে। উদ্ধারকৃত বিলিতি মদের বর্তমান বাজার মূল্য 1,16,000 টাকা বলে পুলিশ জানিয়েছে। রবিবার মদ বিরোধী অভিযানে নেমে বড়সড় সাফল্য পেয়েছে কচুছড়া থানার পুলিশ। এদিন গোপন সংবাদের ভিত্তিতে কচুছড়া থানার পুলিশ কাঁঠালবাড়ি বিওপি ক্যাম্প সংলগ্ন এলাকায় অভিযান চালায়। অভিযান চলাকালীন সময়ে TR01AC1546 নম্বরের একটি গাড়ি থেকে পুলিশ প্রচুর বিলিতি মদ উদ্ধার করেছে। গাড়ির চালক ও আরো একজনকে পুলিশ গ্রেফতার করে। এদিন কচুছড়া থানার ওসি জানান, রবিবার সকালে 6টা নাগাদ এই অভিযান চালানো হয়। গাড়িটি আসাম থেকে কমলপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। ওসি আরো জানান, উদ্ধারকৃত বিলিতি মদের বর্তমান বাজার মূল্য প্রায় 1,16,000 টাকা। আমরা কচুছড়া থানার স্টাফ নিয়ে আমি আজকে ভোরবেলা 6টা সাড়ে 5টার সময়
সিক্রেট সোর্সের মাধ্যমে খবর পাই আমরা রাডালবাড়ি এসপি ক্যাম্পের নিকটে ভেহিকেল চেকিং করি এবং একটা ভেহিকেল আটকাইছি যার নাম্বার TR01AC1546 অটো ভ্যান। এটা সার্চ করার পরে এটা থেকে আমরা 828 বোতল মানে বিলাতি মদ সিজ করছি যার বাজার মূল্য 1,16,000 এবং গাড়িও সিজ করছি একজন এবং দুজন লোক আমরা অ্যারেস্ট করছি আর এবং তাদের কাছে কোর্টে ফরোয়ার্ড করুন মালসহ গাড়িসহ। এদিন পঞ্চকোটা থানার ওসি জানান ধৃত দুজনকে জিজ্ঞাসাবাদ করে রবিবারই আদালতে সোপর্দ করা হয়। উল্লেখ্য বহুদিন পর ঘুম ভাঙল কচুছড়া থানার। ধলাই জেলার অন্যান্য থানাগুলি নেশা বিরোধী অভিযান চালালেও কচুছড়া থানা এই ক্ষেত্রে নিষ্ক্রিয় ভূমিকা পালন করছিল। এই নিয়ে জনমনে নানাহ গুঞ্জনও চলছিল। কমলপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, হাল্লা বোল। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। আবারও স্বাগত, হল্লা বলে চলে যাচ্ছি অন্যান্য খবরে। বিগত সরকার রাজ্যের যুব সমাজকে নেশার খোরে আবদ্ধ রেখে দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকার পরিকল্পিত চক্রান্ত গ্রহণ করেছিল। রবিবার বিজেপি রাজ্য কার্যালয়ে আহত এক সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করেন বিজেপির অন্যতম প্রদেশ মুখপাত্র নবেন্দু চক্রবর্তী। এদিন তথ্য দিয়ে তিনি জানান, নতুন সরকার রাজ্যকে নেশামুক্ত করার দিশা নিয়ে কাজ করছে এবং এরই ফলস্বরূপ 2018 সালের ডিসেম্বর মাস পর্যন্ত রাজ্য পুলিশ 3,096 গ্রাম ব্রাউন সুগার আটক করেছে। এই ক্ষেত্রে 433টি মামলা নিয়ে পুলিশ 660 জনকে গ্রেফতার করেছে। ২০১৫ সালে অভিযান চালানো হয়েছিল বা তার আগে বিশেষ অভিযান চালানো হয়নি, কিন্তু ২০১৫ সালে মাত্র 76 গ্রাম ব্রাউন সুগার আটক করা হয়। তার পরবর্তী বছরে ১৬তে ২০১৬ সালে 13.67 গ্রাম ব্রাউন সুগার আটক করা হয়। 2017 সালে সেটি সামান্য বেড়েছে 82.85 গ্রাম ব্রাউন সুগার আটক করা হয়। মানে এই আটক করার পর এই সমস্ত এই ড্রাগস বা ব্রাউন সুগার আটক করার পর কজনকে গ্রেপ্তার করা হয়েছিল বা কজনের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে তার কিন্তু কোন হিসাব নেই। মানে সেই সময় ওইভাবে নির্দেশ করেছিল প্রশাসনের তরফ থেকে, কিন্তু নতুন সরকার গঠিত হওয়ার পর 2018 সালে 3,096 গ্রাম ব্রাউন সুগার আটক করা হয়। এই যে সময়কাল 2018 সালে নতুন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর গাঁজা, ফেন্সিডিল, ব্রাউন সুগার এই সমস্ত নেশা কারবারের সঙ্গে যুক্ত 433টি মামলা রুজু করা হয়। এর আগের সময়কালে দেখুন মাত্র এই কয়েকটা মাসে এই অবস্থা ছিল, 433টি মামলা রুজু করা হয়। তার আগে এই সংখ্যা ছিল 2015 সালে 72টি, 2016 সালে 56টি এবং 2017 সালে 83টি। 2018 সালে এই সমস্ত ঘটনার সঙ্গে যুক্ত 660 জনকে গ্রেপ্তার করা।
মাথায় বাজি রেখে বাজি পোড়ানোর ঘটনায় নিহত শুকো গৌড়ের আক্রমণকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবিতে রবিবার আগরতলায় প্রতিবাদ র্যালি করল এইচবি রোডের ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি। এদিন মেলারমার স্থিত ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটির কার্যালয়ের সামনে থেকে মিছিলটি শুরু হয় শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই র্যালির নেতৃত্ব দেন টিআইসিসি নেতা অসীম পাল। তিনি প্রয়াত শোক গৌড়ের ঘটনার তীব্র নিন্দা ও আক্রমণকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। শুকুর মাত্র 51 বছর বয়স, তার আরো 10 বছর চাকরি করার সুযোগ তার সামনে ছিল এবং একমাত্র চাকরির উপর পরিবারটা নির্ভর করে। খুব দুস্থ পরিবার, গ্রুপ ডি কর্মী। 5,000 টাকা তাকে দীপাবলির চাঁদা ধার্য করা হয়েছিল উচ্ছৃঙ্খল কিছু লোক। এই চাঁদা দিতে না পারায় তার মাথায় বাজি ফুটিয়ে তাকে মুমূর্ষ করা হয়। প্রায় জানুয়ারি মাসের 18 তারিখ পর্যন্ত দীর্ঘ চিকিৎসার পর 7 নভেম্বরে ঘটনা, জানুয়ারি 18 তারিখ দীর্ঘ চিকিৎসার পর সে মারা যায়। এই মৃত্যু প্রকৃত অর্থে এই ঘটনার প্ররোচিত একটা হত্যাকাণ্ড। আমরা এর বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। ত্রিপুরা রাজ্যে এই ধরনের বিরল ঘটনা, এই ধরনের ঘটনা অতীতে কেউ কোনোদিন ত্রিপুরা রাজ্যে আমরা দেখিও নি, শুনতেও পাইনি। ফলে আমরা চাই এই দৃষ্টান্তহীন ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি আক্রমণকারীদের দিতে হবে, যারা এই ধরনের অমানবিক। কৈলাস শহরের বিদ্যাসাগর স্কুল মাঠে 10 দিন ব্যাপী সংহতি মেলা শুরু। সামাজিক সংস্থা আশ্রয় এই সংহতি মেলার আয়োজক। নতুন উৎসবে মেতেছে কৈলাস শহরবাসী। কার্যত সামাজিক সংস্থা আশ্রয় আয়োজিত সংহতি মেলাকে ঘিরে এই উৎসবের মেজাজ। শনিবার থেকে কৈলাস শহরের বিদ্যাসাগর স্কুল মাঠে শুরু হয়েছে এই সংহতি মেলা। প্রতি বছরের মতো এই মেলায় ব্যাপক সংখ্যক বাণিজ্যিক স্টলের ব্যবস্থা করা হয়েছে। ব্যবস্থা হয়েছে বস্ত্রদান, স্বাস্থ্য শিবিরের মতো একাধিক সামাজিক কর্মসূচির। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ বিভিন্ন ধর্মের মানুষদের নিয়ে একটা ধর্মীয় সম্প্রীতির বার্তা দিয়ে শনিবার সংহতি মেলার সূচনা হলো। মেলায় কৈলাসহর রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী তেগী বরানন্দ মহারাজ উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন সামাজিক সংস্থার আশ্রয়ের সভাপতি বীরজিৎ সিনহা। অনুষ্ঠানে নিজ ভাষণে কৈলাসহর রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী বরানন্দ মহারাজ বলেন, সকল সম্প্রদায়ের মানুষ এসে গেছে আশ্রয় নিতে স্থায়ীভাবে। ভারতবর্ষের মানুষ কখনো জিজ্ঞাসা করেনি কেন আপনারা এসে স্থায়ীভাবে বাস করলেন, কারণ ভারতবর্ষের মানুষ জ্ঞান সাধনায় মগ্ন ছিল। তাই ভারতবর্ষের মধ্যে নতুন করে সংহতি কথাটা আসে না। আশ্রয় সামাজিক সংস্থার সভাপতি বীরজিৎ সিনহা নিজ ভাষণে বলেন, বিভিন্ন ভাষায় বিভিন্ন পরিসরে একটা মহামেল, এটা পৃথিবীর কোন জায়গায় এরকম দেশ নেই যে সব ধর্মের একটা মহামেল। এই ভারতবর্ষকে রক্ষা করতে গেলে, ভারতবর্ষের মানুষকে ঐক্যবদ্ধ করতে গেলে জাতীয় সংহতি বিশেষ প্রয়োজন। যার কারণে আমাদের সীমিত ক্ষমতার মধ্যেও আমরা প্রতি বছর আমরা সংহতি মেলা করে থাকি। সদ্ভাবনা ভারতবর্ষের কোন নতুন জিনিস নয়, সারা দুনিয়াতে আমরা সদ্ভাবনা কেন্দ্র বিন্দুতে আছি। অনেক ধরনের লোক আছে, অনেক কাল ধরে ভারতে এসেছেন, যাদেরকে আমরা অতিথি দেবতার সমান হিসেবে বরণ করে থাকি। এই সংহতি মেলাকে ঘিরে প্রথম দিনেই কৈলাস শহরবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত। আগামী 4 ফেব্রুয়ারি এই সংহতি মেলার পরিসমাপ্তি। কৈলাস শহর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, হাল্লাবুল। দক্ষিণ জয়নগর স্থিত বাবা সৈয়দ মিয়ার মাজার শরীফে শনিবার উরস এবং মেলা সম্পন্ন। শেষ দিন মেলায় দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করল শ্রমিক উন্নয়ন মঞ্চ।
ভাঙলো মিলন মেলা। শনিবার দক্ষিণ জয়নগরস্থিত বাবা সৈয়দ মিয়ার মাজার শরীফে দুদিন ব্যাপী উরুশ ও মেলা সম্পন্ন হয়েছে। শুক্রবার এই উরুশ ও মেলা শুরু হয়েছিল। শনিবার রাতে এই উরুশ ও মেলার পরিসমাপ্তি ঘটল। শেষ দিন মেলায় দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করল শ্রমিক উন্নয়ন মঞ্চ। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে 35 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডালিয়া সিংহ, শ্রমিক উন্নয়ন মঞ্চের সভাপতি বিপ্লব কর, হজর কমিটির চেয়ারম্যান জসিম উদ্দিন প্রমুখ উপস্থিত ছিলেন। শেষ দিন বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে মেতে রইল স্থানীয় উৎসব প্রিয় সাধারণ। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, হল্লাবুল। কাঞ্চনপুরের বেথেল গ্রামে বসবাসকারী জনজাতি গোষ্ঠীর সাধারণ আজও সরকারি সাহায্য সহযোগিতা থেকে বঞ্চিত। সংশ্লিষ্ট জনজাতি গোষ্ঠীর সাধারণ ব্যাপক সমস্যার সম্মুখীন। কাঞ্চনপুর মহকুমার বেথেল গ্রাম, ওই গ্রামে 35টি জনজাতি গোষ্ঠী পরিবারের বাস। কিন্তু ওই গ্রামের বাসিন্দা অধিকাংশের বাড়ি ঘরেই বিদ্যুৎ পৌঁছয়নি, নেই পানীয় জলের সুবন্দোবস্ত। কারোরও কারোরও ভাগে সরকারি ঘরও জুটেনি, গ্রামে নেই পাকা রাস্তা। কার্যত গ্রামের বাসিন্দা সংশ্লিষ্ট জনজাতি গোষ্ঠীর মানুষ এই সরকারি বঞ্চনার জেরে বর্তমানে গভীর সমস্যার সম্মুখীন। সেই কথাই জানালেন স্থানীয় সরকারি ঘর বঞ্চিত জনিক বাসিন্দা। কইবার তো কইছে দে না পাই না, পরে পরে কইছে পাই না। কোন সরকারের ইয়ে করে আমি নি ওখানে ওই বিজেপি সরকার দিয়া পয়সা নি, বিজেপি সরকারও দেয় না। বড়ই করুণ দশা, দিন মজুরি তাদের পেশা, কিন্তু নিয়মিত কাজ প্রাপ্তির অভাবে এই জনজাতি গোষ্ঠীর সাধনের বর্তমান হাল বেহাল। অনতি বিলম্বে সরকারি হস্তক্ষেপের দাবি। চোরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, হল্লাবুল। রবিবারও উঠছে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে উত্তোলিত জাতীয় পতাকা। ঘটনা তেলিয়ামুড়া মহকুমাধীন দার্জিলিং টিলা এলাকার হাবাই কুচুং অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। শনিবার দেশের 70তম প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে হাবাই কুচুং অঙ্গনওয়াড়ি কেন্দ্রেও ঘাটা করে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের মধ্যে চকলেট ও বিস্কিটও বিতরণ করা হয়। এরপর যে যার বাড়িতে চলে যান। বিকেলে দেশের গর্ব জাতীয় পতাকা যে নামিয়ে নিতে হয় সে খেয়াল ছিল না অঙ্গনওয়াড়ি কর্তৃপক্ষের। ফলে শনিবার সারা রাত এবং রবিবারও তেলিয়ামুড়া মহকুমাধীন দার্জিলিং টিলা এলাকার হাবাই কুচুং অঙ্গনওয়াড়ি কেন্দ্রে জাতীয় পতাকা উঠছে। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় গ্রামবাসীদের মধ্যে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আবার সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। আবার স্বাগত, হল্লা বলে চলে যাচ্ছে অন্যান্য খবরে। মারামারি হানাহানি বাদ দিয়ে মানুষের জন্য বেঁচে থাকার পরামর্শ প্রদান করে নিজ জীবনের উপলব্ধি বিশ্লেষণ করলেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। রবিবার মডার্ন ক্লাবে আয়োজিত এক রক্তদান শিবিরে হৃদয়ত্রাহী বক্তব্যের মাধ্যমে এই উপলব্ধির কথা শোনালেন সুদীপ রায় বর্মন। রবিবার বড় হৃদয়গ্রাহী কথা শোনালেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী সুদীপ রায় বর্মন। রাজনৈতিক পরিমণ্ডলে একটা সময় বর্মনবাবুদের কুচক্রি ও নিষ্ঠুর বলেই ছিল সর্বত্র পরিচিতি। কিন্তু সময় বদলের সাথে সাথে তাদের নিষ্ঠুরতার নাগপাশ ইদানিং অনেকটাই ছিন্ন। এর মধ্যে রবিবার মডার্ন ক্লাবে আয়োজিত এক রক্তদান শিবিরে উদ্বোধনের ভাষণে
বড়ই হৃদয়গ্রাহী কথা শোনালেন রাজ্যের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী সুদীপ রায় বর্মণ। বয়স বাড়ার সাথে সাথে তিনি ভাবনা চিন্তায় আজ কতটা পরিণত পরিশীলিত তা প্রমাণ দিলেন এই তৃতীয় রায় বর্মণ। রাজনৈতিক কিংবা যে কোনো ক্ষেত্রে মারামারি হানাহানি যে নিরর্থক সে কথা জানিয়ে নিজ জীবনের উপলব্ধির কথা শোনালেন সুদীপ রায় বর্মণ। তারাই বেঁচে থাকে যারা মানুষের জন্য বাঁচার চেষ্টা করে, যেরকম ছিলেন স্বামী বিবেকানন্দ, কোনদিন ভুলবে না কেউ। এই পৃথিবী সূর্য তারা যতদিন থাকবে, চন্দ্রমা যতদিন থাকবেন, স্বামী বিবেকানন্দ নেতাজীদের মতো নাম মানুষ কখনো ভুলবে না, কারণ তারা অন্যের জন্য বেঁচে ছিল। এটা অনেক মানুষ আসে দেখে, কাকে মনে রাখে, কতক্ষণ মনে রাখে, কতদিন মনে রাখে। প্লিজ আপনারা স্বেচ্ছায় রক্তদান নিয়ে গিয়ে আসুন, মারামারি হানাহানি রাজনৈতিক সংগঠনের নামে, রাজনৈতিক দলের নামে, শ্রমিক সংগঠনের নামে এই দিন কোন লাভ নেই। একটা সময় আমি হয়তো সেই জিনিসগুলো বিশ্বাস করতাম, যখন বয়স এগুচ্ছে বুঝতে পারছি ইট হ্যাজ নো মিনিং। সুদীপ রায় বর্মণের এই হৃদয়গ্রাহী ভাষণে শিবিরে উপস্থিত মডার্ন ক্লাব এলাকার বাসিন্দারা রীতিমতো আবেগপ্রবণ হয়ে পড়লেন। আসলে হিন্দি একটি প্রবাদের বাংলা তর্জমা করলে যা দাঁড়ায় তা করে সুদীপ বর্মণের ক্ষেত্রে বলতে হয়, সকালে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া ভবঘুরে যদি সন্ধ্যায় বাড়ি ফিরে আসে তবে তাকে ভবঘুরে বলে না। রত্নাকর দস্যু তো একদিন বাল্মীকি হয়েছিলেন। যাই হোক, সুদীপবাবুর এমন মন্তব্যে স্থানীয় বাসিন্দারা খুশি। তবে এমন মন্তব্য যদি শুধুমাত্র রাজনীতির নিরিখে হয় তবে কিন্তু তা নিরর্থক। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, হাল্লাবল। রবিবার রাজ্যের আইনজীবী এবং বিচারপতিদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত। এই উপলক্ষে বিচারপতিদের বিরুদ্ধে অনুষ্ঠিত প্রীতি ফুটবলে আইনজীবীরা 3-0 গোলে জয়ী। প্রতিদিনের অক্লান্ত কর্মব্যস্ততার মাঝে রবিবার ছুটির দিনে রাজ্যের আইনজীবী ও বিচারপতিদের ভিন্ন মেজাজে কাটল। স্বতঃস্ফূর্ত খেলোয়াড়ি মেজাজ যদি বলা হয় মোটেও ভুল হবে না। কার্যত পরম্পরাগতভাবে রবিবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হল রাজ্যের আইনজীবী ও বিচারপতিদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এ উপলক্ষে এদিন উমাকান্ত মাঠে রাজ্যের বিচারপতি এবং আইনজীবীদের মধ্যে একটি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। এই প্রীতি ম্যাচে আইনজীবীরা বিচারপতিদের 3-0 গোলে পরাজিত করেছে। পরাজিত হলেও এই প্রীতি ম্যাচকে পুরোপুরি আনন্দ লাভের জন্য বলে নিজ প্রতিক্রিয়ায় জানালেন ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি শুভাশিস তলাপাত। এটা আমাদের একটা পরম্পরা, একটা ঐতিহ্য যে বাড়ির সঙ্গে বেঞ্চের একটা খেলা হয় প্রত্যেক বছর, এটা শুধুমাত্র আনন্দের জন্য। কিন্তু আপনারা যারা মাঠে ছিলেন তারা জানেন যে বার সবসময়ই, মানে যারা নিয়মিত ফুটবল খেলে তাদের মাঠে নামা, এই জন্যে বেঞ্চে যারা সারাক্ষণ রায় লেখে তারা তো এরকম পরিশ্রম করতে পারে না এবং খেলাধুলোর সঙ্গে যোগ থাকে না, কাজে তাদের পারফরমেন্স সেই কারণে খারাপ হয়। কিন্তু আমরা খুব এনজয় করি, হ্যাঁ, কাজে খেলাতে জয় করা যেটা বড় কথা নয়, এই যে বার এবং বেঞ্চের মধ্যে যে সম্পর্ক সেটা আমরা সৌহার্দ্যপূর্ণ রাখার চেষ্টা করি, শুধু খেলার মাঠে না, আদালতেও, যাতে বিচার প্রার্থী যারা আছেন তাদের সমস্যাগুলো আমরা দুই তরফেই ভালোভাবে শুনতে পারি। এটা হচ্ছে যে আদালতের বাইরে আমাদের যে জীবন তাকে তার মধ্য থেকে একটু আনন্দ নিয়ে নেওয়া, এছাড়া এর কোনো উদ্দেশ্য নেই। শুধুমাত্র প্রীতি ফুটবল ম্যাচই নয়, এদের আইনজীবী মহিলারা টাগ অফ ওয়ারেও নিজেদের সম্মিলিত শক্তি দক্ষতার প্রমাণ দিলেন। সর্বোপরি ব্যাপক উৎসাহ আনন্দের মাধ্যমে রবিবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে রাজ্যের আইনজীবী ও বিচারপতিদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, হালাবন। সংবাদ শেষ করার আগে আবারও চোখ রাখবো শিরোনামে।
আর সব মাত ঢুক ঢুক চুক চুক লাগাও চুমুক জন মন তর তাজা আসলি চুর মজা এবার জমুক ক্লান্তি করে দূর স্বাস্থ্য ভরপুর আমি রসে তুই ডম্বুর মজাদার স্বাদে ভরা স্বাদ স্বাদ শনিবার রাতে জিরানিয়া কলাবাগান এলাকায় তেলের ট্যাঙ্কারের সাথে দ্রুতগতির বাইকের সংঘর্ষে নিহত খুন রাজনীতি নয় অস্তিত্ব রক্ষার সংগ্রামে যে দলই নাগরিকত্ব সংশোধনী বিলের বিরোধিতা করবে উপজাতিরা তাকে ভোট দেবেন পদ্ম বিলের জানালেন মহারাজা কৈলাসহরে দশ দিন ব্যাপী সংহতি মেলা শুরু আজও পছনীয় সরকারি সহায়তা বেথেল গ্রামের জনজাতি গোষ্ঠীর বাসিন্দাদের হাল বেহাল এখন সংবাদ এই পর্যন্ত ততক্ষণে চলার পথে সময়ের সাথে মানুষের পাশে হাল্লা বল।